আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম মণি মিঠাইয়ের আপডেট দিতে। তো মণি মিঠাইয়ের যে নতুন যে একটা জোড়া দিয়েছিলাম, মানে মণি মিঠাইয়ের ছেলে মেয়েকে যে জোড়া দিয়েছিলাম, সেই মেয়েটা উড়ে গেছে। তো ওদের 3টা বাবু হয়েছে। তো এই হচ্ছে একটা বাবু, ওর নাম দিয়েছি আমি পুরি। একদম পুরো হোয়াইট হয়েছে। আর এখানে একটা বাবু, ওই একটা বাবু। এই হচ্ছে মিঠাই, মিঠাইয়ের ছেলে মেয়ে উড়ে গেছে। আর ওদের ছেলে মেয়ে হয়েছে এই হচ্ছে পুরি, একদম পুরো হোয়াইট হয়েছে এবং চোখ হচ্ছে রেড। ভয় পেও না। আচ্ছা, ওরা ভয় পাচ্ছে। পরীর চোখ একদম লাল হয়েছে এবং পুরা বডি হয়েছে সাদা। ওর নাম আমি পরি রেখেছি। আর যে সেদ্ধ ডিম দিয়েছি, তারা এখন সেদ্ধ ডিম খাবে। আর এই হচ্ছে মিঠাই, ওই হচ্ছে মণি আবার ডিম দিয়েছে। ওরা খাবে এখন। মাত্র সেদ্ধ ডিম দিলাম। সপ্তাহে একবার আপনারা সেদ্ধ ডিম দিবেন। আমার পরি কোথায়? ও পরি, এই পরি পুরো হোয়াইট এবং তার চোখ সাদা। তো দুঃখের বিষয় হলো, আমার সব পাখি আমি সেল করে দিচ্ছি। মণি, মিঠাই, এদের সবাইকে আমি সেল করে দেব। তো যারা নেবেন আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব পাখি আমি সেল করে দেব খুবই রিজনেবল প্রাইসে। আসলে আমার সময় হচ্ছে না এদেরকে পালার, বাট আমার খুব মায়া লাগবে, মানে কষ্ট হবে আসলে ওদেরকে সেল করতে। আমার খুব আদরের যত্নে পালা পাখিগুলো। পরি, ও পরি। আর এই হচ্ছে বিচ্ছু বাহিনী। আমার অনেকগুলো বিচ্ছু বাহিনী। এখানে 3টা 4টা 5 6 7 8 9, এখানে 9টা পাখি আছে। এখানে অ্যাডাল্ট পাখি আছে এবং 5 মাসের বেবিও আছে, 4-5 মাসের বেবি আছে। এই যে ইয়েলো পাখি আছে 3টা, হোয়াইট আছে। এই যে এরা, ওই একজন, এরা ডিম খাচ্ছে মজা মজা করে। সপ্তাহে একদিন আমি ডিম দিই। হ্যালো বেবি। তো এই 9 জনকে আমি সেল করে দেব। আসলে টোটাল পাখি রাখবো না। আর এই ঘরটাও সেল করে দেব, খাঁচাগুলো সেল করে দেব। তো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। খাঁচা সহ পুরো পাখি আমি সেল করে দিচ্ছি। এখানে 9 জন আছে, অ্যাডাল্ট আছে, বেবি আছে। বেবির চেয়ে একটু বড় আর কি। ওকে, বাই বাই। আমার খুব খারাপ লাগবে আসলে এদের সাথে বিক্রি করে দিতে, বাট আমার সময় নাই, একদমই সময় নেই। এদের যত্ন নিতে পারছি না। এটা খুবই, মানে একা একা সাফার করে। পরি, এই হচ্ছে পরি। সবাইকে বাই বাই দিয়ে দাও। সে খুবই খুশি, সে খুবই আনন্দে আছে। ডিম দিয়েছি, পেট ভরে ডিম খাচ্ছে। ও পরি, মা তোমার একটা ছবি তুলি। বাবু একটা ছবি তুলি, ওরে বাবা, সে খেলতেছে। ও, একটা ক্লোজ পিক নেই। একটু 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 বসো না, একটু। ওরে মা গো, আয় লুকায় যায় শুধু। একটা ছবি তুলি। পরি, ও পরি, আসলে ছেলেটা খুব আপসেট, আর মেয়েটা উড়ে চলে গেছে খাওয়া দিতে যেয়ে। বাবা খাওয়াচ্ছে পরীকে। এই পরি, একটা ছবি তুলি না, এই তাকাও না। ও পরি, আমার পরি, ছবি তুলি না, তাকাও না। দুনিয়ার দুষ্ট এই মেয়েটা, দুনিয়ার দুষ্ট। একটা ছবি তুলি, এই যে একটা ক্লোজ পিক তুলি না। ও
পরি, ও পরি। ওকে, মনি মিঠাই বাই বাই। সবাইকে আমি সেল করে দিচ্ছি, খাতা সহ সেল করে দেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার এই পাখিগুলো যেন ভালো থাকে, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।